ঘটনা ঘটতে সময় লাগে। বললাম হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো নেই, কারণ পরিস্থিতি খুব খুব খারাপ। দিনকে দিন খুবই খারাপ পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে। চারিদিকে প্রচণ্ড পরিমাণে করোনা বেড়ে যাচ্ছে, আবার তার সাথে ওমিক্রনও আছে, দুটো একসাথে পাল্লা দিয়ে বাড়ছে। খুব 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 সাবধানে সকলকে থাকতে হবে, কারণ চারিদিকে লকডাউন প্রায় অল্প বিস্তর হচ্ছেই। বাজারঘাট বন্ধ থাকছে, হয়তো সপ্তাহে কোথাও 2 দিন, সপ্তাহে কোথাও 3 দিন লকডাউন, মানে বাজারঘাট সব বন্ধ থাকছে, লকডাউন হচ্ছেই। তার সাথে কলকাতার সাইডে খুবই বেশি পরিমাণে হচ্ছে করোনা। তা সত্ত্বেও তো আমাদের জীবন চালাতেই হবে, কাজবাজ করতেই হবে, চাকরি কাজ করতেই হবে, বাইরে বেরোতেই হবে। তাই তোমরা সকলে প্রচুর সাবধানে বাইরে বেরিয়েও মাস্ক অতি অবশ্যই, বাইরে বেরোবে যখন অতি অবশ্যই মাস্ক নেবে, মাস্ক ছাড়া বেরোবে না, প্লাস স্যানিটাইজার হাতে রাখবেই কাছে। তোমরা সাবধানে যতটা পারবে থাকবে, কারণ সংসার ধর্ম করতে গেলে পয়সা লাগবে, পয়সা আনতে গেলে চাকরি করতেই হবে, কাজ করতেই হবে। কেউ এসে আমাদের হেল্প করবে না, নিজেদের হেল্প নিজেরাই করতে হবে। তাই প্রত্যেকে তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখে শুনে চলো যতটা পারো, কারণ খুব তো খারাপ পরিস্থিতি তোমরা জানোই। তাই যাই হোক, চলো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমাদেরকে দেখাবো। এই ব্লগটা হচ্ছে শিলংয়ের ব্লগ, শিলংয়ে ঘুরতে যাওয়ার। তা চলো দেখো আমি শিলংয়ে গিয়ে আমার সাথে কি কি ঘটেছে, কি কি হয়েছে, কিভাবে পড়তে পড়তে বেঁচেছি স্টাইল করতে গিয়ে। তা চলো দেখো কেমন হচ্ছে এই ব্লগ, চলো। আমরা আছি এখন মেঘের দেশ মেঘালয়ের চেরাপুঞ্জিতে। দেখো চারিদিকে মেঘই মেঘ, ক্লাউডই ক্লাউড, খুব সুন্দর অপূর্ব দৃশ্য চারিদিকে। চারিদিকটা সত্যি অপূর্ব সুন্দর, সত্যি মেঘের দেশ, সত্যি না চোখে দেখলে বিশ্বাস হবে না এত সুন্দর এই জায়গাটা। আমার তো খুব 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 ভালো লেগেছে। এইখানে একটা পাশ দিয়েই নিচে, অনেকটা নিচে একটা ওয়াটারফলস আছে, আমরা অত নিচে নামিনি, যাইনি। একা ছেলেটা ওইভাবে যাবো না, মাথা খারাপ নাকি? এই ব্রিজটা মেকডক ব্রিজ, প্রচণ্ড ফেমাস এই ব্রিজ, খুব সুন্দর, খুবই সুন্দর। এবার আমরা কটা ফটোশ্যুট করে এখান থেকে রওনা দেব, চলো। আমরা গাড়ি নিয়ে যেতে যেতে রাস্তায় একটু দাঁড়ালাম। দেখো কি অসম্ভব সুন্দর ভিউ, এখানে চারিদিকে ভিউ, চারিদিকে অসম্ভব সুন্দর দৃশ্য, মানে মনে হয় দেখেই যাই দেখেই যাই। মেঘগুলো দেখো, মনে হচ্ছে যেন পাহাড়ের কোলে ওরা ঘুমিয়ে আছে, যেন মনে হচ্ছে ওরা ওদের মায়ের কোলে ঘুমোচ্ছে। কি সুন্দর অপূর্ব দৃশ্য, আমার খুব খুব ভালো লাগছে, উফ, চোখ ভরে গেল। এখন সবাই ভুট্টা খেতে ব্যস্ত, চকাম চকাম করে সবাই ভুট্টা খাচ্ছে, তার সঙ্গে ভিডিও করা হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, এঁকে বেঁকে সাপের মতো যেন চলে যাচ্ছে রাস্তা।
আমাকে একটু কি লাফাবে? না না পড়বো না নিয়ে চলো। করো না, ঘটনা ঘটতে সময় লাগে। আমরা এখন এসেছি চেরাপুঞ্জির মোস্ট পপুলার প্লেস নোখালি খাই। এটা সব থেকে সুন্দর একটা ওয়াটারফলস। এটা না দেখা মানে কিছুই না দেখা, মানে অসম্পূর্ণ থেকে যাওয়া চেরাপুঞ্জিতে এসে যদি এই ফলস না দেখা হয়। তাই তোমরা দেখো কতটা সুন্দর, বীভৎস সুন্দর এই ফলস। ভিডিওটা অফ করে নাও। ছোট ছোট ভিডিও করছো? হ্যাঁ কেন একসাথে সব করছো না কেন? ছবি তুলতে গেলে তো ভিডিওর থেকে ছবিটা তো ভালো হয় না। যাও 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 যাও। উপর আছো না, এসে উপর আছো। 10 টাকাটাই দিতে হবে। টাকা ফেরত দে। এটা মেঘালয় চেরাপুঞ্জির ইকো পার্ক। এখানে 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। দেখো চারিদিকে মেঘ আর মেঘ, শুধু মেঘে ভরা, যেহেতু মেঘের দেশ। এখানে ইকো পার্কে তেমন কিছু নেই দেখার, আর আমরা এখন কিছুই দেখতে পাচ্ছি না যেহেতু চারিদিকটা মেঘে ভরে আছে। ক্লাউডই ক্লাউড, কিছুই দেখা যাচ্ছে না। টাকাটাই দেওয়া বৃথা হলো। যাই হোক, ভিউটা দেখলাম, ভিউটা খুব সুন্দর। এখানে প্রত্যেকটা ভিউ পয়েন্ট অপূর্ব সুন্দর, তোমরা তো দেখছোই। এরা একটু ফটো তুলে নিল, আমিও একটু ফটো তুলে নেব, নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। চলো, এখন আমরা চলে এসেছি এলিফ্যান্ট ওয়াটারফলস। দেখো কি সুন্দর, ঝর্ণাটা অপূর্ব সুন্দর, দারুণ লাগছে দেখতে। চারিদিকটা চলো দেখাই তোমাদেরকে ঘুরিয়ে। প্রচণ্ড ঝর্ণার আওয়াজ, জলের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, প্রচণ্ড শব্দ হচ্ছে। জুতো পড়ছে এখন। ওইদিকে যাবো না। এখন ফটোশ্যুট হচ্ছে, ওরা ফটোশ্যুট করছে এখন গুহার ভিতরে বসে। DJ Sunny. আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেল আজকের। এবার আমরা শিলং হোটেলে ফেরত যাব, কিছু ফটোশ্যুট করব, খাওয়া দাওয়া করব, রাস্তায় করে আমরা হোটেলে ফেরত যাব। আমাদের খুব খুব মজা হয়েছে, খুব আনন্দে কাটিয়েছি। তোমরা দেখেছো কত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট এখানে। এখানে আসলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর এখানকার জায়গা, এখানকার আবহাওয়া, এখানকার প্রত্যেকটা ভিউ পয়েন্ট খুব খুব ভালো লাগবে। যেহেতু এখন করোনা, সেই জন্য এখন সেরকম কেউ আসছে না, হয়তো কম যাচ্ছে।
ওখানে। আমরা গেছিলাম 2019-এ শেষের দিকে ঘুরতে, তা আমাদের খুব ভালো কেটেছে। ইচ্ছা আছে আবার যাব এই করোনা পরিস্থিতি একটু কমে গেলে। তা তোমরাও এসো, তোমাদেরও ভালো লাগবে। আর আমাকে জানিও কেমন ঘুরলাম আমরা, কেমন দেখলে প্রত্যেকটা ভিউ পয়েন্ট। আর এটা হচ্ছে 7 সিস্টার ওয়াটারফলস। তোমাদেরকে দেখাতে পারলাম না ভালো করে, সন্ধে হয়ে গেছে বলে। তাহলে আমি এই ব্লগ এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, টাটা।